আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হাংরি বয় চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার নাম সাব্বির, আমি রাসেল। তো গাইস আজকে আমাদের চ্যালেঞ্জটা হলো ভাত খাওয়ার চ্যালেঞ্জ। আর ভাতের সঙ্গে আছে ডিমের তরকারি, ডিমের মানে আলু কাঁঠালের আটি তরকারি আছে, আর আছে ডালের বড়া, লেবু আছে, শসা চারটি ফালি, তাই তো। তো গাইস এই চ্যালেঞ্জে যে হারবে সে তো হারবে, হারার শাস্তিটা খুবই মজাদার হতে চলেছে। আর এই হারার শাস্তিটা দেখার জন্য পুরোপুরি ভিডিও দেখবেন আশা করি। খালি তিতে গায়ে হারার শাস্তি। আর যে জিতবে সে তো জিতবেই। তো গাইস আমরা চ্যালেঞ্জ শুরু করছি, শুরু করবো। 1 2 কো শুরু হয়েছে। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। ডালের বড়া অনেক ভালো হয়েছে। মামা মিয়া কেমন আছো মামা? এখন চ্যালেঞ্জ চলছে, হ্যাঁ, পরে সম্পর্ক করবো। জোরে খেতে হবে। Göster. আজকে ওর সাথে খেতে গা ঘেনে যাচ্ছে ওর খাওয়া দেখে। কেমন খাওয়া শিখলেও ভাত।
আমার শেষ। ও টাইম তো বন্ধ হয়নি, সরি। খাওয়া কি হয়েছে? এখন শেষ হয়নি। ঠিক আছে, শেষ করে না তাহলে। খুব তোড়জোড় আজকে জিতেছ তো, শাস্তির জন্য খুব তোড়জোড় করছে, আমার খাতেও দিচ্ছে না। এইটাই তো খেলা, এই খেলা পুরোটা শেষ করবো, তারপর তো শাস্তি দেবে। ঠিক আছে, তুমি খেয়ে নাও। আর খাবো না। মামা মিয়া হারাই দিছি, মামা মিয়ার। আর খাবো না। আমি 5 মিনিটে খেয়ে ফেলেছি, ঠিক আছে। প্রায় 6 মিনিট। ওই তো হইলো 5 মিনিট, 5 মিনিট ঘরে তো আছে। So guys, আমি টাইম তো দেখেছেন, 5-5-5। ও তাই তো মজার বিষয়। So guys, আমি উইনার আর লুজার। আমি এখনো শেষ করিনি। তুই খাবি না? হ্যাঁ, খাবো না। So guys, আমরা টেবিল পরিষ্কার করে আবার ফিরে আসছি। শাস্ত্রের পরে সবাই আমাদের সাথে থাকুন। So guys, শাস্ত্রের পরে ফিরে আসলাম। শাস্ত্রটা হলো এই যে পটল খাওয়া, আর একটা দুইটা কামান না, আজকে দুইটো, অন্যদিন 8 টাকা দেওয়া হয়, আজকে দুটো, কোনো করতে হবে না। এই না, তুমি খাওয়া শুরু করে দাও। খাওয়া শুরু কর, লেটস গো। একটা তুই খা, আমি খাই। তুমি থামো, আমি তো আর হারিনি আজকে, হারলেই খাতাম, সমস্যা নেই, বিষয় না। ঠিক আছে, মজা নিচ্ছে নিক, খুব মানে আমার কিছু না থাক, পরে কষ্ট করে খাইছি আজকে। এর কাছে বিষয় না, কি জিনিস প্রক্রিয়াটা খেয়ে ফেল দিল। এই যে পানি খাতে, পানি তো আছে। শুষার মতন কুচ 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 করে খাচ্ছে। হ্যাঁ, পানি দেখাইস না, পানি দেখো। টুপি খুলে খা, ঠিক আছে। মাথা গরম হয় না? চুল বড় আছে না রে, এই চুলটা দেখা কেরম বড় হয়ে লজ্জা করছে। চুল বড় হোক, তারপর দেখাবো। বিষয় না, কোনো বিষয় না। এরকম দেখ খাচ্ছে, পান খাচ্ছে, চোখ লাল হয়ে গেছে। আমি তো খুব মজা মারছি, আমি যেদিনকে খাবো সেদিনকে তো শেষ। আর বেশি খুব গন্ধ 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 গন্ধ, এটাই তো শাস্তি। গন্ধ বাবা, তিতা বাবা, এটাই তো শাস্তি। তো গাইস, ভিডিওতে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে থাকবার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে বাজিয়ে দেবেন। আর সবাই বাসায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।